আসসালামু আলাইকুম। শেয়ার বাজারে কোনো লিডার কি আছে? আছে। কোন সে লিডার? টেক্সটাইল। হ্যাঁ ভাই, বাজার যেভাবে ফ্লাই করছে, পাশাপাশি আমাদের টেক্সটাইল আমাদের বলছি এই কারণেই, আপনারা জানেন দীর্ঘদিন ধরে টেক্সটাইল সেক্টর নিয়ে আপনাদের উৎসাহ দিয়ে আসছি এবং সেই উৎসাহের প্রতিফলন কিন্তু প্রতিনিয়তই ঘটছে। তাই আমি আজকে টেক্সটাইল সেক্টরকে লিডার বানিয়ে দিলাম। আজকেও আমাদের টেক্সটাইল সেক্টর 3 নম্বর পজিশনে আসছে, বাট আমাদের কিন্তু রহিম ট্যাক্স হোল্ডেড মারছে। তাই আজকে আমরা টেক্সটাইল সেক্টর নিয়ে আলোচনা করব, আর পুরো আলোচনা জুড়ে আমি রাইট ক্লিক জাকারি আছে আপনাদের সাথে। আপনারা দেখছেন স্টক মার্কেট রাইট ক্লিক ইউটিউব চ্যানেল। তো শুরু করার আগে আমরা বললি যে শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে নিজের ইচ্ছায় বিনিয়োগ করুন। আমার এই আলোচনা কখনোই আপনার বাই সেল নির্দেশনা প্রদান করে না। তো শুরু করার আগে আরও একটা কথা আমি বলতে চাই, আমরা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরকে কিন্তু কিং বলছিলাম, মনে আছে নিশ্চয়? তার মধ্যে কয়টা স্টক ছিল, সেই স্টকগুলি এই নেন আমি আপনাকে দিলাম। দেওয়ার মধ্যে কি আছে? এসপিসিএল কিন্তু আজকে হোল্টেড দিছে, মনে আছে? যমুনা অয়েল অনেক ভালো পজিশনে, ডেস্কো ভালো পজিশনে, সবই ভালো পজিশন। লিন্ডিবিডি মনে হয় আজকে ভালো একটা পজিশনে গেছে, খেয়াল নেই, আমি এক সময় দেখছিলাম। যাই হোক, মূল ব্যাপার হলো আপনারা আমাকে ফলো করছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন। এই অনুপ্রেরণা থেকেই কিন্তু আমি আপনাদের সাথে কথা বলি, অনেক কিছু শেয়ার করি। একা একা চুপি সারে খাওয়ার কোনো মানে নাই। একটা কথা আছে না, একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। আমি সেই দরজা বন্ধ করি নাই, দরজা ওপেন রাখছি। আমি প্রফিট করি, আমার টিম প্রফিট করে, আমার ফলোয়ার্সরা প্রফিট করে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার ফেসবুকেও গ্রুপ আছে, আমার ফেসবুক আছে। আজকে 2টা স্টক মেবি আমি টেলিগ্রাম গ্রুপে দিছি। চলেন আমরা দেখে আসছি কোন 2টা স্টক সাজেশন করছি আমার টেলিগ্রাম গ্রুপে। জি, ফিরে আসলাম। অ্যাপেক্স ফুড বাই করতে বলছি, বাট আরেকটা এই যে ইপিডিজিসিএল বাই করার কথা বলছি, বাট মেসেজটা সেন্ড করা হয় নাই। যাই হোক, এখন সেন্ড করে দিলাম, কিছু আর করা হয় নাই। যাই হোক, আপনারা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যাতে করে আপনারা ট্রেড আওয়ারে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন, আমরা আলোচনা করে আমরা প্রফিট করতে পারি ইনশাল্লাহ। এখন চলেন আমরা মূল আলোচনায় যাই, আমাদের শেয়ার বাজার। জি দেখেন, আপনার গতকালকে আমরা ইন্স্যুরেন্স নিয়ে ভিডিও করছি, আজকেও কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর টপ 1-এ আছে। ইঞ্জিনিয়ারিং 2-তে, টেক্সটাইল 3-তে, 4-এ হলো ফার্মাসিউটিক্যাল। এই যে চারটা স্টক মানে সেক্টর, পাশাপাশি ফুয়েল অ্যান্ড পাওয়ার। তার মানে আমরা যেগুলি নিয়ে আমরা ম্যাক্সিমাম সময় ভিডিও করি, এইগুলি আমাদের লিডিংয়ে। আমরা একটা ফুড অ্যান্ড অ্যালায়েন্স নিয়েও আমরা করছি ভিডিও, মানে সেক্টর নিয়ে কথা বলছি। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হলো আজকেও বাজার এই যে 53 মানে প্রায় 54-র উপরে হয়েছিল, এখন এত। আর আমাদের ভলিউমটা কি? হোয়াট এ ভলিউম, জাস্ট ফ্লাইং। মার্কেট কি করছে? ফ্লাই করছে। এখন এই ফ্লাইংয়ের মধ্যে যদি আমরা ব্যবসা করতে না পারি, তাহলে আর কবে ব্যবসা করব? আমাদের একটা প্রবাদ আছে, শেয়ার মার্কেটের জন্য চলন্ত ট্রেনে উঠতে হয়। আরেকটা আছে গ্রামের ভাষায়, ওই যে আচ্ছা ওটা বললাম না, গ্রামের ভাষায় যে ছাগল নিয়ে ছাগি নিয়ে একটা কথা। এখন ব্যাপার হলো, এই যে সব পজিটিভ দিক আমরা পাচ্ছি, পজিটিভ দিকের সাথে সাথে আমাদের কিন্তু পজিটিভ ট্রেন্ডে থাকতে হবে। এখন দেখেন, আমরা কি বলছিলাম যে টেক্সটাইল সেক্টর নিয়ে এই কথা বলছিলাম শুরুতেই। দেখেন রহিম ট্যাক্স, আমরা কিন্তু এদিকে কোন দিকে ভিডিও দিছি আমাদের দেখেন শার্প ইন্ডাস্ট্রি আমরা ভিডিও করি নাই, বাট টেক্সটাইল সেক্টর। এসপিসিএল আমাদের ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। এই যে ফ্যামিলি ট্যাক্স, রিজেন্ট ট্যাক্স, ঠিক আছে। আমরা মিরাক্কেল নিয়ে বানাইছি ভিডিও, মিরাক্কেল। এসালম নিয়ে বানাইছি ভিডিও, এসালম। তারপরে এই যে বিপিপিএল, এটাও ভিডিও বানাইছি আমরা। এই যে কয়দিন আগে কিন্তু আমরা এনটিসি নিয়ে 3টা স্টক নিয়ে কথা বলছিলাম, এই এনটিসিটা নিয়ে আমরা
কথা বলতে পারি নাই ফুড অ্যান্ড অ্যালায়েন্সের অ্যান্টিসিটা নিয়ে আমরা কথা বলতে পারি না। দুইটা বলছিলাম, বিডি থাই ফুড, আরেকটা কোন ফুড জানি, এর সাথে অ্যান্টিসিটের কথা বলছি। অ্যান্টিসিড দেখেন আজকে কিন্তু উঠে আসছে। তার মানে ব্যাপার হলো এই যে ওরিয়ন ফার্মা নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, মানে মোটামুটি যেগুলি দিচ্ছি এইগুলি সবই ভালো করতেছে। আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে আপনাদেরকে অনেক বড় আশা দেখাইছি, সে আশার প্রতিফলন ঘটতেছে। হ্যাঁ, তবে এই ঘটতেছে এইগুলি কি আমার কারণেই না ভাই, বাজার পজিটিভ ধারায় যাচ্ছে, সেই কারণে সেই পজিটিভ ধারার সাথে আমি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। এই ভিডিও ওয়েল্ডিং নিয়ে কয়েকদিন আগে ভিডিও করছি। এই দেখেন ভিডিও ওয়েল্ডিং এইখান থেকে খালি ব্রেকআউটটা দিক 10 টাকা 30 পয়সার উপরে, মানে 10 টাকা 40 পয়সায় যেদিন থেকে ক্লোজ দিবে এইরকম একটা ভলিউম হবে, সেদিন থেকে এটা ফ্লাই করে এক টানে শেয়ারটা কিন্তু চলে যাবে কত, এই 13 টাকা লেভেলে, এর আগে কোনো থামবে না। সো একটা স্টক কিনে যদি আপনি 30% প্রফিট করেন আর লাগে না। তাই এই বিডি ওয়েল্ডিংয়ের দিকেও আপনাদের যথেষ্ট নজর রাখতে হবে। আমরা সেন্ট্রাল ফার্মা নিয়ে ভিডিও করছিলাম কিনা ভুলে গেছি, বাদ দিই। তারপরে আচ্ছা, আর নিচে না যায়, ওয়াটার কেমিক্যাল নিয়েও কথা বলছি, লোপেড নিয়েও কথা বলছি। এই হলো আমাদের অবস্থা। এখন আমরা যদি ডিএসসি এক্সের কথায় আসি, আমরা গত পরশু দিন আমরা ডিএসসি এক্স নিয়েও কথা বলছিলাম। এইরকম একটা চার্ট আপনাদের কাছে দেওয়া ছিল, সেই চার্ট অনুযায়ী আমি যেভাবে দেখাইছি এই জায়গাতে আছে, এবং ভলিউমের যেই স্ট্রংনেস, তাতে কি বোঝা যায় যে শেয়ারটা এদিকে আসবে না। এরপরে ব্যাপার হলো আনসার্টেন, শিওর বলে কোনো কথা নাই। দেখেন এই আওয়ারলি চার্টে আমি গেলাম, আওয়ারলি 1 ঘন্টার চার্ট আপনাদের জন্য ওপেন করলাম। 1 ঘন্টা চার্টে কি দেখা যাচ্ছে, আমরা যারা ইলিয়ট ওয়েট করি, মার্কিং করি, তারা একটু ভালো বুঝবো। এখন ইলিয়ট ওয়েব কাউন্টিংয়ে কি হয়, যদি আমরা এটাকে 1 ধরি, এটা 2, এটা 3, আর 3 নম্বর ওয়েবটাই অনেক বড় হয়, তার মানে সেটা বড় হচ্ছে, তাহলে বড় হতে দিতে হবে। ঠিক আছে, তো আমি ইলিয়ট ওয়েব অত ভালো বুঝি না, মানে বিগিনার থেকেও বিগিনারে আছি, আমি এত ভালো কিছু বলবো না। আমরা আমাদের মূল আলোচনায় যাই। দেখা গেল যদি আমাদের কারেকশনে আসুক না, তারপরও বাজার পজিটিভ ধারায় আছে, পজিটিভ থাকবে ইনশাল্লাহ। তো টেক্সটাইল সেক্টর নিয়ে আমরা কি কথা বলবো, নতুন 2-1টা স্টক নিয়ে কথা বলবো কিনা, তার একটা আমাদের ওয়াচ লিস্ট তৈরি করা আছে, যেটাকে আমরা বলি ওই স্ক্যানার। এই স্ক্যানার রেডি করা আছে, এই 15টা স্টক আছে এই স্ক্যানারে। রহিম ট্যাক্স, তমিজ টেক্সটাইল, এই যে তমিজ টেক্সটাইলে তো গতদিন যেদিন দিলাম আপনাদের, সে দেওয়ার পরেই হোল্ডেড হয়ে গেছে, তাই না? তার মানে টেক্সটাইল সেক্টর যে ফ্লাই করছে, মার্কেট লিডার, দেশের লিডার সবই এটার মধ্যে। এবং ওই ট্রাম্পের শুল্কের দিকে চিন্তা না করে আমরা আমাদের সেক্টরের কি অবস্থা সেটা নিয়ে আমরা করব। আমরা গতকালকে না গত পরশুদিন এই স্টাইল ক্র্যাফট নিয়ে একটা ভিডিও বলছিলাম যে স্টাইল ক্র্যাফটটা ভালো হবে। এখন আমি আজকে আপনাদের বলি, স্টাইল ক্র্যাফট যাদের আছে এবং ম্যাচিউর আছে, আপনারা প্রফিট টেক করে ফেলেন। দেখেন এখানে প্রফিট টেকিং জোনটা ড্র করা আছে, সেই ড্রতে সে আজকে একটা ক্যান্ডেল যেটা দিচ্ছে, এটা খুব একটা খারাপ ক্যান্ডেল না, বাট অন্যান্য যে টেকনিক্যাল অ্যানালাইসিস সেই অনুযায়ী কিন্তু এটা একটা ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেল। আমরা যদি ডাবল টপ ধরি তাহলে ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেল, আরও কিছু ক্রাইটেরিয়া আছে যেটাকে খারাপ দৃষ্টিতে দেখা যায়, মানে ট্রেন্ড রিভার্সাল এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, পড়ে গেলে এমন হতে পারে আর একটু কারেকশন হতে পারে, অথবা এই জায়গাটা সে আবার একটা রিঅ্যাকুমুলেশন করতে পারে। এই জায়গাটাতে সে দীর্ঘদিন ধরে রিঅ্যাকুমুলেশন করবে, যেটা আমরা আরও একটা স্টক নিয়ে আমরা জানি রিঅ্যাকুমুলেশন হচ্ছে, সেটা কোনটা, বিপিপিএল। আসেন আমরা দেখি। আচ্ছা, এটা শেষ করে নিই কথা। তাহলে এখানে রিঅ্যাকুমুলেশন হতে পারে, দীর্ঘ একটু সময় যেতে পারে, সেই জন্য আমি বলছি একটু প্রফিট নিয়ে নেন। আমরা এখানে আসি। এই যে বিপিপিএল আমরা বলছিলাম এটা আমাদের স্টপ লস পয়েন্ট ধরে আমাদের এন্ট্রি নিতে বলছিলাম। আজকে বিপিপিএল অনেক ভালো করে ফেলছে, তাই না?
তার মানে ওইটাও এমন এইরকম হইতে পারে কত। এই যে আমি এখানে ডিস্ট্রিবিউশন জোন ড্র করে আপনাদের দিছিলাম, এই ডিস্ট্রিবিউশন জোনের ভিতরেই আছে, পাশাপাশি কি করছে আজকে ভালো করছে। এরপরে এই ডিস্ট্রিবিউশন জোনটা যখন আপনাদের ড্র করছে, তারপরে কিন্তু আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমরা কিনবো কত টাকায়, এই 16 টাকায়। 16 টাকায় কেন, আচ্ছা যাই হোক, আমার ভুলে গেছি, এটা নিয়ে আর বাড়াবো না। আরেকটা শেয়ার আসে ন্যাশনাল ফিড মিল লিমিটেড, এইটাও আমরা ডিস্ট্রিবিউশন জোন এঁকে দিছিলাম। দেখেন এই যে সাপ্লাই জোন কি করলো, এই সাপ্লাই জোন থেকে সে বেরিয়ে একটা কারেকশন করে আবার সে একটা কিন্তু ব্রেকআউট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এই হইল মার্কেট, কিন্তু এইভাবেই চলে, মার্কেট এইভাবে চলে। তাই সময় মতো আপনাদের প্রফিট নিতে হবে, সময় মতো আবার এন্ট্রি নিতে হবে। চলেন আমরা টেক্সটাইল সেক্টর আরও দু একটা শেয়ার নিয়ে নতুন করে ভাবা যায় এরকম শেয়ার নিয়ে কথা বলি। এই যে রিজেন্ট ট্যাক্স 1 2 3 ব্যাক টু ব্যাক 3টা হোল্টেড, এই 3টা হোল্টেড কি আমি আপনি দিতে পারছি? ডেফিনেটলি না। তাহলে এটা অবশ্যই স্মার্ট মানির কারবার। তাহলে স্মার্ট মানি কি করে, 3টা হোল্টেড দিয়ে আপনার আমার দৃষ্টি কাটছে। তাই এই দৃষ্টি কাটাটা পরবর্তীতে আমাদেরকে কি প্রফিট দিবে কি দিবে না, সেই জিনিসটা যদি আপনি করেন, যাদের হোল্ডিংয়ে আছে হোল্ডিংয়ে থাকবে। আগামীকালকে হয়তো একটু কমে গিয়ে শেয়ারটা 50%-এর মতো কারেকশন হলে, যদি 50% কারেকশন হয় এরকম হবে, হয়ে শেয়ারটা কিন্তু একটা আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। তাই আমরা এই শেয়ার নতুনভাবে আপাতত আমরা এই শেয়ার কিনবো না। কি করব, আমরা একটা 50% মার্ক আমরা করতে পারি। 50% মার্ক করলে কোথায় আসবে, 50% হইলে এই যে 3 টাকা 40, এই দেখেন আমার ইয়াটা মোটামুটি খারাপ না, এই যে অনুমানটাও এই জায়গায় আসছে। তো 3 টাকা 40 থেকে আরও যদি নিচে আসে, আমাদের গোল্ডেন রেশিও যেটা বলি আমরা, গোল্ডেন রেশিও হিসাবে যে জিনিসটা ফিবোনাচি গোল্ডেন রেশিও, এইটা হলো 61.8 থেকে 78.2% পর্যন্ত আমাদের এই গোল্ডেন রেশিও। তাহলে আমাদের গোল্ডেন রেশিওটা হলো এই রেশিওটা 3 টাকা 10 পয়সা থেকে 3 টাকা 30 পয়সা। তার মানে সবচেয়ে ভালো হবে এই জায়গায় আসলে। তবে স্মার্ট মানির আবির্ভাবের কারণে এই জায়গায় নাও আসতে পারে, তাই আমরা চিন্তা করব 3 টাকা 40 এর আশেপাশে যদি আসে, আমরা শেয়ারটা আস্তে আস্তে কিনতে শুরু করব। ডেফিনেটলি এই শেয়ারটা সামনে অনেক ভালো করবে। সাবস্ক্রিপশন নিয়ে কথা বলবো না। অ্যাপেক্স স্পিন দেখেন ব্রেকআউট দিয়েছে। আমরা অ্যাপেক্স স্পিন নিয়ে মেবি ওই যে 3টা লুপিড নিয়ে কথা বলছিলাম, অ্যাপেক্স ফুডওয়্যার, এই অ্যাপেক্স স্পিন, সাথে আরও 2-1টা আছে। এই যে 92 টাকা, গত পরশু দিন মনে হয় কথা বলছি। তার মানে 92 টাকা পার করলে, তাহলে ওই হিসাবে গতকালকে আপনারা এটা করছেন। প্রাইম ট্যাক্স, এর আগে আমরা একটা ভিডিও করছিলাম প্রাইম ট্যাক্সে, দেখেন প্রাইম ট্যাক্সটা কত সুন্দর করে উঠছে। তাহলে এই প্রাইম ট্যাক্স আপনারা নোট নিয়ে নেন। আমার পিসির সার্ভার একটু ডাউন, এর ফাঁকে চারটা আসতে আসতে আমরা একটু হোয়াটসঅ্যাপ নিয়ে কথা বলে নিই। দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর চ্যাটিং হয়, আমরা গ্রুপে মেম্বাররা প্রচুর কথা বলে আলোচনা করি। তাই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনারা যুক্ত থাকেন, তা প্রাইম ট্যাক্স নিয়ে আপনাদের প্ল্যান সাজিয়ে দিলাম। আমরা 14 টাকায়, এই যে 14 টাকা, এই 14 টাকার উপরে যখন প্রাইস ক্লোজ দিবে তখন আমরা কিনবো। এর আগে প্রাইম ট্যাক্স কিনবো না, কারণ ভলিউমটা এখনো স্টেবল হয় নাই। অপরদিকে ভলিউম কিন্তু অ্যাভারেজ ভলিউম টাচ করে করছে, এইটা পজিটিভ দিক। এবং আমরা শর্ট টার্ম ট্রেডের জন্য আমরা 13 টাকা স্টপ লস, মাই গড এত বেশি, 13 14 1 টাকা মানে প্রায় 10%, 7-8%, যাই হোক এটা ছাড়া উপায় নেই। এবং লং টার্মের চিন্তা করলে আমরা আরও নিচে ধরবো, 12 টাকা পর্যন্ত ধরবো। মানে যারা আমরা লং টার্মের চিন্তা করতেছি তারা প্রাইম ট্যাক্সটাকে 12 থেকে এই 14 টাকা পর্যন্ত এই শেয়ার আমরা কিনতে থাকবো। আগামীকালকে যদি শেয়ারের দাম কমে, তারপর আমরা লং টার্মে যারা কিনবো, জন্য যারা ইনভেস্ট করবো, তারা এটা করবো, আস্তে আস্তে কিনতে থাকবো। কেননা এই যে প্রাইম ট্যাক্সের যে ফ্যাক্টরি বন্ধ ছিল, আমি যেটুক মোটামুটি শুনতে পারছি, যেটা হলো যে তাদের যে সমস্যার কারণে ফ্যাক্টরি বন্ধ আছে, এই সমস্যাগুলি অনেকটা গুছিয়ে আসছে। হয়তো তারা
ইমিডিয়েটলি প্রোডাকশনে আসবে নাকি প্রোডাকশন শুরু করার চেষ্টা করতেছে, এরকম কিছু। এটা অথেন্টিক না, তারপরেও আমি একটু করলাম, যাদের সোর্স আছে তারা খোঁজ নেবেন ফ্যাক্টরিটা কি রানিংয়ে আছে বা রান কবে থেকে হবে। যখন দেখবেন যে না তাদের গ্যাস সংযোগ বা অন্যান্য যে সমস্যাগুলি ছিল ওগুলি দূর হচ্ছে বা হইতে প্রসেসিংয়ে আছে, তাহলে দেখা গেল এটা লো রেটে আছে, আপনারা এটা জমাইতে পারেন। ওকে, তারপরে হলো এআইএল। আমরা 13 তারিখে এটা ভিডিও বানাইছিলাম। এআইএলটা আমরা প্রফিটে আছি, প্রফিটের ধারা 40 টাকা 40 পয়সা। এখন যেহেতু 50 টাকা, আমাদের প্রায় 15% প্রফিটে আছে। এটা নিয়ে আর কথা বলবো না। হাম ফেব্রিক্স নিয়েও কথা বলবো না। আমরা সাইহাম টেক্স নিয়ে আপনারা অনেকেই হয়তো আমাকে বলছেন, আমি ভুলে গেছি, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারি নাই। এটা ব্রেকআউট করে ফেলছে, ঠিক আছে। সাইহাম টেক্সটাইল অনেক ভালো পজিশনে আছে। আপনাদের যাদের হোল্ডিংয়ে আছে হোল্ডিং রাখেন, আর নতুন করে নিতেও পারেন। আর স্টাইল ক্র্যাপের কথা বলছি, তশরিফা নিয়ে আগে মনে হয় একটা ভিডিও করছিলাম। তশরিফা আপাতত আমি এটা নিয়ে কিছু বলবো না, একটা হোল্ডেড দিয়ে সেটা কারেকশন আসছে। তবে এই শেয়ার আপনারা কিনতে পারেন, আর আরও যদি নিচে পাওয়া যায়, যদি কারেকশন করে এই 20 টাকার নিচে আসে, আপনারা 20 টাকার নিচে যে রেটে পাবেন আপনারা এই শেয়ার কিনতে থাকেন। নুরানি ডাইং আপনাদের অনেকের পছন্দের স্টক। নুরানি ডাইং আজকে কি হোল্ডেড দিল নাকি, মনে হয় হোল্ডেড দিচ্ছে। ক্যান্ডেলটা অনেক স্ট্রং একটা ক্যান্ডেল, আমাদের ভলিউম টলিউম সব কিছুই স্ট্রং আছে। হ্যাঁ, আপনারা এটাও কিনতে পারেন। আপনাদের নুরানি ডাইং যদি আপনারা কিনেন তাহলে কিন্তু 3 টাকা 10 পয়সা আপনাদের স্টপ লস ধরতে হবে। 3 টাকা 10 আর 3 টাকা 30, এইটা ধরে আপনারা কিনবেন। বিএসএফ থ্রেড, আমার এই চেকলিস্টে, এই ওয়াচ লিস্টে কিন্তু জেট ক্যাটাগরি আছে। এই দেখেন জেট আছে। আমি এতদিন জেট ছাড়া আপনাদের ওয়াচ লিস্ট দিতাম, এখন জেট সহ দিচ্ছি, কারণ বাজার পজিটিভ ট্রেন্ডে আসছে, বাজার ফ্লাইং, সে কারণে। তো এইটা আপাতত আপনারা স্কিপ করবেন। বিএসএফ থ্রেড নেবেন না। শেফার্ট তো আমরা ভিডিও দিচ্ছি, শেফার্ট আমরা প্রফিটে আছি। 17 টাকা 20 পয়সা কনফার্ম হলে শেফার্ট আমাদের বাই করতে বলছিলাম। এই শেফার্ট আমাদের প্রফিট দিছিল। আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও দেখেন, আমরা যে রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়ে কথা বলি, যে রিস্ক রিওয়ার্ড রেশিও দেখেন, আমি আপনাদের এই রিস্ক রিওয়ার্ড রেশিও কত দিচ্ছিলাম, আমাদের 1:3। এই যে রিস্ক রিওয়ার্ড রেশিও 1:3, 1 টাকা লসের এগেনস্টে 3 টাকা প্রফিট। আমরা কিন্তু 3 টাকা প্রফিট পাইছি, ঠিক আছে না। তার মানে একটা স্টকে আপনি 3 গুণ যেটা দামে করবেন, রিস্ক রিওয়ার্ড রেশিও 3 গুণ হচ্ছে, তার মানে আমরা ভালোভাবে আগাচ্ছি। তারপরে লাস্ট আমাদের স্টকটা কোনটা, সাইহাম কটন। সাইহাম কটনটাও খুব ভালো পজিশনে আছে। চলেন আমরা সাইহাম কটনের ট্রেড প্ল্যানটা দেখে আসি। এই হলো আমাদের সাইহাম কটনের ট্রেডিং প্ল্যান। 13 টাকা 70 পয়সার উপরে প্রাইস কনফার্ম করলে আমরা বাই দিব, আর 13 টাকা আমরা স্টপ লস নেব। আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কত, 1:4। এই রিস্ক রিওয়ার্ড রেশিওতে আমরা বাই করব। আমরা হতে পারে এই শেয়ারটা এই 14 টাকা 30-40-এ গিয়ে একটা বাধা পেতে পারে, ওইটা না পেলে 14-15 টাকাতে যে একটা বাধা পেতে পারে, কিন্তু এটা ফাইনাল ডেস্টিনেশন মিনিমাম এই 16 টাকা প্লাস আমাদের থাকবে ইনশাল্লাহ। তো আর কি আছে, সাইহাম কটনের পর তো আর কিছু নাই। এই আমরা নতুন করে টেক্সটাইল সেক্টরের 15টা ওয়াচ লিস্ট করলাম। হ্যাঁ, এর বাইরে আরও অনেক শেয়ার আছে টেক্সটাইল সেক্টরের, যেইগুলি দিয়ে কি হবে ওইগুলিও বাড়তে পারে, কিন্তু আমার এই স্ক্যানারে আসে নাই। তার মানে আমি যেই নিয়মগুলি ফলো করে আমি স্টক বাছাই করি, সেই নিয়মের মধ্যে আমাদের বাকিগুলি আসে না। এই জন্য এরকম না যে বাকিগুলি বাড়বে না, বাকিগুলিও বাড়বে। আপনারা আপনাদের মতো করে ওইগুলি অ্যানালাইসিস করে আপনারা বাই সেল করবেন। দেখেন, আমি আমার যে চ্যানেলটার ভিতরে প্রচুর ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলি দেখবেন। দেখলে যেই অ্যানালাইসিস দেওয়া আছে ওই রেঞ্জেই শেয়ারের দাম এখনও আছে, এরকম থাকতেই পারে। আর যখন থাকবে তখন ওই শেয়ারগুলি আপনারা কেনার সুযোগ পাবেন। নতুন করে আমার ভিডিও দেওয়ার দরকার নেই। যেমন এই যে ভিডিও ওয়েল্ডিংটা কিন্তু অনেক ভালো পজিশনে আছে, ঠিক আছে। যে কোনো সময় এটা ফ্লাই করবে। এই যে আমাদের এসপিসিএলের আমি কত সুন্দর করে নো টক দিয়ে করছি, অথচ মাত্র 700 ভিউ হয়েছে, 772টা ভিউ হয়েছে, অনেকে দেখেনি নাই, ঠিক আছে। ভিডিও ওয়েল্ডিং দেখেন 400, এটা কিন্তু রেডি আমাদের করবে। টেক্সটাইল সেক্টর নিয়ে কত সুন্দর কথা বলছি, ফার্মাসিউটিক্যাল সেক্টর নিয়ে কথা বলছি, ঠিক আছে, লো পেড নিয়ে কথা বলছি,
লো পেডের তো আমি সিরিজই আপনাদের দিয়েছিলাম। টেক্সটাইল ফ্লাইং কতবার টেক্সটাইল নিয়ে কথা বলছে। এই যে অ্যাপেক্স ফুটওয়্যার নিয়ে কথা বলছে। সো অ্যাপেক্স ফুটওয়্যার গতকালকেও মেবি কথা বলছি অ্যাপেক্স ফুটওয়্যার নিয়ে, এইগুলি দেখবেন। এই যে লো পেড কত ভিডিও দিচ্ছি লো পেড নিয়ে। রহিম টেক্সটাইল দিচ্ছি, ঠিক আছে, কোহিনুর দিছি। সো এইগুলি দেখবেন। এবং এখনও যারা আমার পেজে যুক্ত হন নাই, মানে ফেসবুক পেজে যুক্ত হন নাই, এইখান থেকে যাবেন ফেসবুক পেজ, টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই 3টা জিনিসে আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। অনেক লম্বা সময় নিয়ে কথা বলছি, একটু কষ্ট হয়েছে আপনাদের, সরি, মাফ করে দিন। আসসালামু আলাইকুম।